Hi guys, this is Sampa. Sana Sampa daji kenka dhou. এই পানীত কাবাই যদি গা উঠিবা যায় এর অবস্থা কি হব নিশ্চয় গোটাইখানে অবগত তো সাম্পা বর্তমান সানা ব্রহ্মপুত্র হয়ে আছে সাম্পা নহয় সাম্পাই একটা বেলেগ রূপ ধারণ করছে মানে তো মানে সানা ব্রহ্মপুত্র রূপ ধারণ করছে তো এতে কাবাই যদি গা উঠিবা যাইস ভুলতো না উঠিবি আর কি নহলে যাবি খতম ওকে তো এইখিনি আছিল একটা সানা ইনফরমেশন যার দ্বারাখানি না দেখাবার চেষ্টা করলাম এই টাইমত মানে নাগর দিবি নদীত নহলে গুটিবার পৰা গুটিবা ওলাবি পেট বডি হয়ে আকৌ